আসসালামু আলাইকুম। মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেড থেকে আপনাদেরকে একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পে লোডার। এটি বাংলাদেশের বহুল ব্যবহৃত একটি হেভি ইকুইপমেন্ট। আমরা খুবই দক্ষ অপারেটরের মাধ্যমে এবং খুবই স্বল্প খরচে পে লোডার প্রশিক্ষণ দিচ্ছি। আপনারা যারা পে লোডার প্রশিক্ষণ নিতে চাচ্ছেন বা প্রশিক্ষণের আগ্রহ প্রকাশ করেছেন, তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেড, নিউ মার্কেট, যশোর, এই ঠিকানায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।